ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কঙ্কনাস ক্রাফট। সো আজকে আমি এসে গেছি আমি আবার নিজের একটা নতুন ব্লগ নিয়ে। সো আজকে হয়তো এক মাসও নয়, কিছু দিনের মধ্যেই আমি আবার নিজের নতুন ব্লগ আপলোড করছি। এটা হয়তো কালকে আপলোড হবে। আজ আমি আপলোড করছি, আমি এটা শ্যুট করছি হচ্ছে 26 তারিখ। সো আমি এখন রেডি হয়ে আছি ছাদে। এবার এত হাওয়া যে সময় ক্যামেরাটা নড়ছে, কারণ প্রচণ্ড হাওয়া। আজকে 26 তারিখ, আমি বললাম মনে হয় রবিবার। সো চলো দেখতে থাকো তোমরা। আমি যাচ্ছি এখন পাড়ার ফাংশানে। হ্যাঁ, আমি গান করতেই যাচ্ছি। হ্যালো গাইস, এর পরের ভিডিওটা আমার নিজের গানের ভিডিও, কিন্তু এটা মা ভালোভাবে করতে পারেনি, তাই এটা প্রপার ওয়েতে নেই। সো তোমরা এনজয় করো। মিউজিক ছেড়ে এবার উঠেছিস গলা মেলাতে, এতদিন মিউজিকে ছিলিস। শুভ সন্ধ্যা। আজ আমি রবীন্দ্রনাথের একটি গান এবং কবি নজরুল ইসলামের একটি গান আমি পরিবেশনা করব। প্রথম গানটি রবীন্দ্রনাথের। মায়া বুনু বিহারিণী হরিণী গহন স্বপ্ন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়া বুনু বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাসরিল সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাসরিল সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন আকারণ মায়া বলো বিহারিণী। চমকিবে ফাগুনির পবনে, বসিবে আকাশ বাণী শ্রবণী। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ আকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন আকারণ মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপ্ন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন আকারণ মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী। করেছে আমাদের পাড়ার জন্য। হাসি কান্না হীরা পান্না রোলি ভালে কাপে ছন্দে ভালো মন্দ
তালে তালে হাসি কান্না হীরা পাল্লা দোলে ভালে কাঁপে ছাড়ে ভালো মন্দ তালে তালে নাচে জাঙ্গা নাচে নৃত্য পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই নাচে জাঙ্গা নাচে নৃত্য পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে বন্ধু নাচে বন্ধু কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে বন্ধু নাচে বন্ধু শীতরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই মম চিত্তে ইতিমিত্তে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই মম চিত্তে ইতিমিত্তে কে যে নাচে তাতা থই থই তাতা থই এই গানটা আমাদের পাড়ার যারা বড় আছে তাদের নিয়ে বড়দের টোটাল 3টে গান আমার রেকর্ড করা আছে। ফটো দিয়ে দিচ্ছি। Bashini,
বাসিনী মোর দিব বাসিনী প্রশান্ত সাগরে তুফানে ওঝরে প্রশান্ত সাগরে তুফানে ওঝরে শুনেছি তোমারি অশান্ত রাগিনী শুনেছি তোমারি অশান্ত রাগিনী মোর দিব বাসিনী মোর দিব বাসিনী বাজাও কি হলো সুর বাঙালি বাঁশিতে বনান্ত সে যায় বাঁশবন্দি হাসিতে বাজাও কি হলো সুর বাঙালি বাঁশিতে বনান্ত সে যায় বাঁশবন্দি হাসিতে তব কমলি মূলে নব এলাচে তোলে কুসুম বিলাসিনী তব কমলি মূলে নব এলাচে তোলে কুসুম বিলাসিনী মোর দিব বাসিনী মোর দিব বাসিনী চিনি তোমারে চিনি দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্ত ভাসিনী মোর দিব বাসিনী মোর দিব বাসিনী মোর দিব বাসিনী এই নাটকটা হচ্ছে রবীন্দ্রনাথের রোগের চিকিৎসা, আর এতে অংশগ্রহণ করেছে হচ্ছে সুদীপ গাঙ্গুলি, সুদীপী গাঙ্গুলি, ওম তোর ভালো নামটা আমার খেয়াল নেই, আর পূর্বায়ন পাল। সাহেবের বাড়িতে আজকে ডাক্তার সাহেবের বাড়িতে ডিম চুরি করতে গিয়ে আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যা তাড়া করলো পড়েই গেলাম। এবার গোটা হাঁসটাই তুলে আনি, তাহলে বাড়িতেই ডিম পাবো। হারু এই রে বাবা আসছে, একটা পা খোড়া দেখলে আর একটা পাও মেরে খোড়া। হারু আগে বাবা তুই খোড়াচ্ছিস যে? হ্যাঁ বাবা। পা ভাঙলি কি করে? ইচ্ছে করে ভাঙিনি বাবা। তো জানি তুই ইচ্ছে করে ভাঙিসনি, জানি না বাবা। সবাই তুমি মাইকে চলে এসো, তুমি এই পাশে চলে এসো, এই মাইকটার কাছে চলে এসো। ওই পাড়ার গোবরা দিলি কখন ভাঙলো আমি টেরই পেলাম না। ছাতায় মানে মাথায় রাখলে তখন তুমি টের পাবে। মাথা বাঁচাতে গিয়ে তো পা ভেঙেছি বাবা। বুঝেছি তুমি সেই ডাক্তার সাহেবের বাড়িতে ডিম চুরি করতে গেছো, তাই ধরা পড়ে গেছো, তাই ওরা মেরে তোমার ঠ্যাং খোড়া করে দিয়েছে। হ্যাঁ বাবা এটাই ঠিক, আমি ইচ্ছে করে আমার পা ভাঙিনি। তোমার বলে কিছুতেই চৈতন্য হবে না দেখছি। এই চৈতন্য মানে কি বাবা? চৈতন্য মানে কি দেখবি? উড়ি বাবা ওহো এ তো আবার রোজই হয়। মনে হচ্ছে তোকে একদিন না একদিন জেলে গিয়ে মরতে হবে। যদি রোজ ঘরেই চৈতন্য পাই তাহলে ঘরেই মরবো। একবার দেখে যাও তোমার গুণধর পুত্রের কাণ্ডটা। মাইকের সামনে কি বল, মাইকের সামনে কি হলো কি? আরে আজকে তোমার ছেলে ডাক্তার সাহেবের বাড়িতে ডিম চুরি করতে গেছিল, আজকে পা ভেঙে এসছে। বাবা হারু তোর লাগেনি তো মাথা? হ্যাঁ মা। বাবা ওই থলিতে কি ডাল? কার জন্য? আমার জন্য। তাল খাওয়ার খুব ইচ্ছে না? এই খাওয়া। আহা মারো কেন ওকে? দাও তো দাও, থলিটা আমাকে দাও। চল হারু আমি তোকে আজকে তালের বড়া বানিয়ে খাওয়াই। এদেরকে নিয়ে পেরে উঠলাম না। ডাক্তারবাবু কি জানি না, নিজে
আরো কি মা কোথায় গেলি বাছা? এই দেখ আমি তোর জন্য তালের বড়া বানিয়ে এনেছি। খেয়ে নিস। জানি না। তাল সবগুলো তো আমি খাবো। এবার ডাক্তার সাহেবের বাড়িতে হাঁসটা চুরি করে আনতে হবে। সরে যাও পাশ থেকে। মানুষ মম লাগছে, খরগোশ বেশি লাগছে না? বকলা তো আজ সকাল থেকে হাঁসটাই কোথাও দেখতে পাচ্ছি না। দেখ না এদিক ওদিক করে থাকবে। না বাবু অনেক খুঁজলাম কোথাও পেলুম না। এই যা তো সকাল ধরে কোনো দেখা নেই, আবার তোর হাঁস। এদের নিয়ে আর পেরে উঠলাম না। হাঁস চুরি করেছি এবার রোজ বাড়িতেই হাঁসের ডিম খাবো। আরু এই রে বাবা আসছে, কোথায় লুকাই? আগে বাবা তোর পেটে ফুলে উঠলো কেন? কারণ এই তালের বড়া খেয়েছিলাম না, তাই জন্য এরকম একটা ফুলে উঠেছে। ক্যাক ক্যাক শব্দ কেন করছে? কারণ এই তালের বড়া খেয়েছিলাম তাই জন্য পেটের নাড়িগুলো ডাকছে। ধরে দেখি না না পেটে খুব ব্যথা। বুঝেছি তোমার এই ব্যামো ডাক্তারের কাছে নিয়ে গেলে সব সেরে যাবে। না না ডাক্তারের কাছে যাবো না, এর আপনার মধ্যেই সেরে যাবে। কিন্তু আওয়াজ তো বেড়েই চলেছে দেখছি। হ্যাঁ গা এত হাসির আওয়াজ করতে না পাচ্ছি গা। আরে আমার ছেলেরে কি হলো? তুমি বেশি গোল করো না তো, একে ডাক্তারের কাছে নিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আমি বেশি গোল করছি না তোমার ছেলে খুব বেশি গোল করছে। বাবা হারু আমি তোকে আর হাঁসের ডিম খেতে দেবো না, তোর পেট থেকে যে হাঁসের আওয়াজ বেরোচ্ছে। কারণ আমি তালের বড়া খেয়েছিলাম না, সেটাই এরকম ডাকছে। হ্যাঁ গা তালের বড়া খেলে পেট থেকে হাঁসের আওয়াজ বেরোয় নাকি গা? তুমি বেলা ফ্যাচ ফ্যাচ করো না তো, আমরা সেই বসেদের বাড়িতে কাজ আছে, কাজ সেরে এসে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। না মা আমি ডাক্তারের কাছে যাবো না। না হারু তোকে যেতেই হবে। না আমি যাবো না। কি গো শুনছো? আগে আগে ডাক্তারের কাছে নিয়ে চলো, এই পেট থেকে যে হাঁসের আওয়াজ ক্রমেই বেড়ে চলেছে। না আমি যাবো না। তুই যাবি না কেন? তোর এই আওয়াজ শুনে পাড়া শুধু লোক সবাই অস্থির হয়ে পড়েছে, লাগছে যেন পেটের মধ্যে দাম দাম মানে। তোকে যেতেই হবে, আমি এর পরে কাজ করবো। না যাবো না মা, আমি যাবো না, যাবো না। জোগাড় করেছে বটে। ধরতে একটু ক্যামেরা আছে, ক্যামেরা আছে, আমি ধরি। দেখুন আমার ছেলে কি হয়েছে। কি হয়েছে দেখি। কি হয়েছে দেখি। না না স্যার কিছু হয়নি, মাফ করে দিন। না স্যার আপনি একে একদম ছাড়বেন না। কিছু হয়নি এটা।
এই তো বড় রোগ। বলো যা এই আওয়াজটা করেও না আমার ছেলেটা কত কষ্টই না পাচ্ছে এই চুরির রোগ। এই ছুরি দিয়ে না কাটলে পেটটা এ রোগ সারবে না। কই দেখি। না না এটা তোমার কাজ এর টিমগুলোই ভালো ছিল তোমরা আমার মাফ করে এরকম কাজ আমি আর কখনো করবো না এই কান বললাম আমি আগেই বলেছিলাম তবে রে এটা আরেকটা গান কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোমার ক্যামেরা সংকটের কল্পনাতে হলো না প্রিয়মান সংকটের বিহ্বলতা নিজের অপমান সংকটের কল্পনাতে হলো না প্রিয়মান মুক্ত করো ভয় আমরা মাঝে শক্তি করো নিজের করো জয় মুক্ত করো ভয় আমরা মাঝে শক্তি করো নিজের করো জয় সংকটের বিহ্বলতা নিজের অপমান দুর্গের রক্ষা করো দুর্জনের হারো নিজের নিয়ম নিঃসহায় যেন কবু না জানো দুর্গের রক্ষা করো দুর্জনের হারো নিজের নিয়ম নিঃসহায় যেন কবু না জানো মুক্ত করো ভয় নিজের ঘরে করিতে ভয় নারে সংশয় মুক্ত করো ভয় নিজের ঘরে করিতে ভয় নারে সংশয় সংকটের বিহ্বলতা নিজের অপমান কর্মযোগে সংগ্রামে করিবে আহ্বান নীরব হয়ে নম্র হয়ে কর্মহীন প্রাণ কর্মযোগে সংগ্রামে করিবে আহ্বান নীরব হয়ে নম্র হয়ে কর্মহীন প্রাণ মুক্ত করো ভয় দুর্গতি নিজের দিও কঠিন পরিচয় মুক্ত করো ভয় দুর্গতি নিজের দিও কঠিন পরিচয় সংকটের বিহ্বলতা নিজের অপমান সংকটের কল্পনাতে হলো না প্রিয়মান সংকটের বিহ্বলতা নিজের অপমান এটা বড়দের করা শেষ গানের রেকর্ড আমার কাছে। মহাবিশ্বের মহাকাশকারী চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসো নারস্তে উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী মমলাতে রুদ্র ভগবান জলে রাজ রাজনিকাদিত্য জয়শ্রী বলবি আমি চির ততশ্রী ভেঙে ফেল কর রেলোপান রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি ওরে ও মরু নিশান বাজা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান অরূপ প্রাচীর প্রাচীর বেদি তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপান রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি ওরে ও মরু
নিশান বাজা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীন প্রাচীন রেগে তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ রেগি আমি ছিল দুর্দম দুর্বিনীত নৃশংস কাঠের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কাঠের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে হা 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 পায় যে হাসি ভগবান করবে ফাঁসি স্বর্গনাশী শিখায় রে সত্য কেড়ে তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ রেগি আমি ছিল দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃত্তি আমি দুর্বার আমি ভেঙে পড়ি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি চলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না তো কোনো আইন আমি ভরা করি করি ভরা করি আমি টর্পেডো আমি ঘিম ভাসমান মাইন আমি দুর্যোগী আমি এলো ভেসে ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুভ্র বিশ্ব বিধাত্রী বলবীর আমি ছিল উন্নতশীল ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা কারণ গোলা জোরসে ধরে হ্যাচ কাটানে কারণ গোলা জোরসে ধরে হ্যাচ কাটানে মার হাত পায়ে দাড়ি হাত কাঁধে নে দুন্দুবি ডাক ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন বাড়ি তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ঘুনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভিন্নন ঘুমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদল শোক তাখানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি ভিগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতশীল ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি এরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী এরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী লাঠি মার ভাঙড়ে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা ফেল বাড়ি তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীন প্রাচীন বেদি তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি সরি গাইস, আমার কাছে এরপরে আরেকটা গান ছিল, এটা আমি এখন এডিট করতে গিয়ে খেয়াল করছি, সরি। হ্যাঁ গাইস, এটা এইটুকুনি না, এটা অনেকটা ছিল। এবার আমি ওখানের মধ্যে থেকে কিছু বেছে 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 এটা করেছি, কারণ এটা নয়তো অনেক বড় হয়ে যেত। অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে। প্রেম হার হয় গাথা
জনগণ ঐক্য বিধায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। উদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা জনগণ পথ পরিচায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ঘোর তীর ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে, স্নেহময়ী তুমি মাতা। ভারত ভাগ্য বিধাতা জয় হে, জয় হে, জয় হে। রাত্রি প্রভাতি দৌচির রবি ছবি পূর্বোদয় গিরি ভারে, গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ নব জীবন রসধারে। ভারত জাগে তব চরণে নত মাথা জয় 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 হে, জয় প্রাণেশ্বর জয় হে, জয় হে, জয় হে। হ্যাঁ গাইজ, এটা হচ্ছে রবীন্দ্রনাথের লেখা পূজারিণী, আর এটাই এই অনুষ্ঠানের শেষ ভাগ, মানে একদম শেষ এটা। তো আমি তোমাদের সাথে দেখা করছি আবার পরের ব্লগে। বা গচ্ছামি
আমি জানি জীবকে বুদ্ধির জলের দাসী বুদ্ধির ভাব সাগরের মধ্যে দিয়ে আমার আপিতে তোমার চরণে আমার পরাও তোমার জ্যোতির টিকা সমস্ত মলিন সমস্ত কাদো সমস্ত লজ্জার আবরণকে খুঁটিয়ে জ্বালাও প্রবীণ শিখা আমি পূজারিণী জীবকে বুদ্ধির চরণের দাসী নৃপতি বিরমিষার নমিয়া বুদ্ধি মাগিয়া লইলা পাদনখ কলাতা স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সূচিবাস করি রাজবধূ রাজপালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জানাই কনক প্রদীপমালা অজাত শত্রু রাজাগুলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম সুনীতির স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি
কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাকি হবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। बुद्धं शरणं गच्छामि बुद्धं शरणं गच्छामि धम्मं शरणं गच्छामि धम्मं शरणं गच्छामि बुद्धं शरणं गच्छामि बुद्धं शरणं সেদিন শারদীবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল শরীরে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাটিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরে সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রচনা, স্তূপে যে করিবে অর্থ রচনা, শুলের উপরে মরিবে সেচনা, অথবা নেত্পাশানে। শিখা হতে ফিরিয়ে গেল চলি ধীরে, বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমন্ত সীমাহরে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাছে গেল তার হাত, কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এক্ষুনি যা চলে। কি কোথা দেখিবে, ঘটিবে তাহলে ভীষণ বিপদ পাপ। অস্তরবীর রশ্মি আঘায় খোলা জানালার ধারে, কুমারী শুক্লা বসি একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনে কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমি, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আছে কিনা জানি, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে খালি। আমার সকল দেহে আগুন রবে, তোমার স্তবে। আমার সকল দেহে আগুন রবে,
মতো রাজার বিচল কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জুড়িতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপালে পুররক্ষা তখনই ছুটিয়া আসি, শুধালো কে তুই ওরে দুর্মতি, মরিবার তবে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ আলোকে পড়িল রক্তলেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল জ্যোতিতে শেষ আরতির শিখা। আমারে দেহ খানি তুলে ধর, তোমার ওই আলোয় প্রদীপ কর, নিশির মানব শিখা জ্বলুক আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন ফাংশন লাস্ট হয়ে গেছে। তো এখন আমি পেয়ে গেছি একজনকে, আমারই একজন বন্ধু। সো ফাইনালি অনেকক্ষণ ধরে ওর সাথে জেদাজেদি করে ওকে আমি রাজি করিয়েছি। চলে হ্যালো গাইস, আমি হচ্ছি জিনিয়া, মানে সুদিতি গাঙ্গুলি, আমার খুব ভালো বন্ধু। আর এই যে বেস্টি, আপনি আবার বেশি জ্বলবেন না। কেন? ও এরকম আমার পুরো মেয়ে বন্ধু দেখলেই ও জেলাস করে, তুই বুঝবি না। সো বাই গাইস, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।